তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিব। তো আপনারা অনেকেই বলে থাকেন ভাই যে ভার্টিক্যালি হরিজন্টালি যে প্যানেলের মধ্যে যে আমরা দাগগুলো লক্ষ্য করি, সে দাগগুলো কি সাধারণভাবে রিপেয়ার করা সম্ভব কিনা। তো আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে আহ, কোনো প্রকার রিপেয়ারিং কাজ দেখাবো না। তো জাস্ট আপনাদের একটা ছোটোখাটো একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো এই আমি আপনাদের দেখাই যে এখানে যে আপনারা সাইড কপ দেখতে পাচ্ছেন। তো এখানে সাইড কপের নাম্বারটা হচ্ছে উল্টো হয়ে গেছে, সরি। তো এখানে সাইড কপের নাম্বারটাও আপনারা দেখতে পাইতেছেন। তো এই সিরিয়ালে 4টা। তো এটা একটি 17 ইঞ্চি মনিটর, ঠিক আছে, এলসিডি। তো এখানে আমাদের 4টা কপ ব্যবহার করা হয়েছিল। তো আমি এর মধ্যে 2টা ছিঁড়ে ফেলছি। আর এখানে যে একটা কপ আছে, তো এখানে আমি একটা কপ ছিঁড়ে ফেলছি। তো আপনারা প্রশ্ন করতে পারেন যে ছিঁড়ে ফেলছি কি কারণে, আমি ভালো মনিটরটাকে ছিঁড়ে ফেলছি, তার কারণে কি কারণে ছিঁড়ে ফেলছি। তো আপনাদের আমি একটা জিনিস দেখানোর জন্য আমি কিন্তু এটা ছিঁড়ে ফেলছি, ঠিক আছে। তো আপনারা একটু লক্ষ্য করেন যে এখানে আমি হাত দিতেছি। তো দেখেন আমি এখানে হাত দিতেছি, আর এখানে কি সিমটম আপনারা দেখতে পাইতেছেন যে এখানে খাড়া হরিজন্টালি হরিজন্টালি দাগ পড়ছে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি ভার্টিক্যালি এবং হরিজন্টালি দাগটা নিয়ে আমরা অনেকেই কনফিউশনে থাকি। তো ভার্টিক্যাল বিষয়টা হচ্ছে আমাদের উপর দিকে বড় করে, এবং হরিজন্টালি বিষয় হচ্ছে আমাদের দুই সাইডে পাস করে, কিন্তু কথা দোনো ক্ষেত্রে কিন্তু একই হয়ে যায়, ঠিক আছে। তো এখানে আমাদের অ্যাকচুয়ালি ভার্টিক্যালি দাগ পড়ছে, কিন্তু আমরা হরিজন্টালি বলে থাকি। এই বিষয়ে আমরা আরও একদিন আলোচনা করব। এবং এই সাইডে যে আমরা সাইড কপটি করছি, তো এখন দেখেন যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সাইড কপটা কিন্তু এখানে বাড়তেছে, কিন্তু এখানে কিন্তু দাগের মতো তৈরি হয়েছে, ঠিক আছে। এবং আমাদের যেটা দেখানো চাইতেছি যে এটার কাজে এটা করতেছে, ঠিক আছে। আমি যদি অ্যাকচুয়ালি এখানে আমি আরও কপ এখানে সিঁড়ি, ঠিক আছে। তো এখানে আপনারা এখানে দেখতে পাইতেছেন যে এই কপটা, তো স্ক্রিনে দেখা যাইতেছে কিনা আমি কনফিউশনে আছি। তো দেখেন এখানে কিন্তু এই কফটা কিন্তু এখানে করতেছে, ঠিক আছে। তো আর এখানে এটা, ঠিক আছে। তো একটা, দুইটা, তিনটা, 4টা, ঠিক আছে। এই কফের কাজ এখানে। তো এখানে আমরা বুঝতে পারলাম যে এইখানে যে এই গেট কপ যেগুলো আছে, তো এগুলো হচ্ছে হরিজন্টালি কাজ করে। এবং যে এখানে যে আপনারা মেন সোর্স কপগুলো আছে যেগুলো, এই কপগুলো কিন্তু আমাদের ভার্টিক্যালি কাজ করে। তো প্রত্যেকটি কফ কিন্তু পিক্সেল হিসেবে কাজ করে। তো এখন আপনাদের প্রশ্নের উত্তরটা হচ্ছে যে আপনারা প্রশ্ন করছিলেন যে এ দাগগুলো কি সমাধান করা যায় কি না। তো এই দাগগুলো কিন্তু নর্মালি কিন্তু কোনোভাবে সমাধান করা সম্ভব না। এই দাগগুলো সমাধান করতে হলে কিন্তু আমরা যে এই কপগুলোকে এখানে কিন্তু ছিঁড়ে ফেলছি, ঠিক আছে। তো এখানে ছিঁড়ে ফেলার কারণে কিন্তু এই প্রবলেমগুলো আমাদের আসছে। টোটালি এই জায়গা থেকে আমাদের গ্রাফিক্সটা কি হয়েছে, ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তো এখানে আমাদের এই কপগুলো যদি আমরা পুনরায় এখানে সেট করতে যাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের বন্ডিং মেশিনের প্রয়োজন হবে। এটা কিন্তু সাধারণভাবে কিন্তু এটা কমপ্লিট করা সম্ভব না। আর আপনারা অনেকে বলে থাকেন যে জাম্পার টেনে কি এই কাজগুলো করা যাবে কিনা। অনেক ক্ষেত্রে কপ পুড়ে যায় এবং দেখা যায় যে কপ ছিঁড়ে যায়, সেক্ষেত্রে জাম্পার টেনে করা যাবে কিনা। তো ভিউয়ার্স, অবশ্যই এটা করা সম্ভব না, কেননা এখানে আপনারা দেখেন যে কফের মধ্যে কিন্তু একটা কফ আইসি দেওয়া আছে। তো এই কফ আইসিটার কারণে কিন্তু এই কফ আইসিটা কিন্তু নিয়ন্ত্রণ করতেছে। তো আপনাদের আরও প্রশ্ন যে আপনারা অনেকে বলে থাকেন যে আপনাদের যে কফ কিন্তু কোনোভাবে ছিঁড়ে নাই, পড়ে নাই, বা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় নাই, তারপরেও কিন্তু এই সুতো এখানে আছে, ঠিক আছে। তো সেটা কিভাবে সমাধান করা যায়। তো ওটা সমাধানের ক্ষেত্রে আমি এখানে বলবো যে দুই একটা যদি সুতো পড়ে, সেক্ষেত্রে সেটা রিপেয়ার করার রিস্কে না যাওয়াটাই বেটার। কারণ এখানে যদি আপনারা যদি ইচ্ছে করেন যদি তারপরে রিপেয়ার করতে যান, এক ধরনের টি সাইজের যে
বিটগুলো আছে, তো ওইগুলো দিয়ে তাতাল আয়রনের মধ্যে অর্থাৎ তাতালের মধ্যে লাগিয়ে যদি হিট দেন কিছুটা উপকৃত হতে পারেন। ঠিক আছে, তো ওটা ব্যবহার করতে পারেন। আর এসব কাজ বার্নিং মেশিন ছাড়া কোনোভাবেই সম্ভব হয় বলে আমার মনে হয় না। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে আপনাদের প্রশ্নের উত্তরটা আমি দিতে সক্ষম হয়েছি। তো এখানে আমি আপনাদের একটি জিনিস দেখানোর আছে, তো দেখেন এখানে যে আরেকটা জিনিস দেখাই, তো আপনারা দেখেন এখানে কিন্তু স্পট পড়ে গেছে। ঠিক আছে, তো এখানে যে স্পটটা আছে, তো এখানে যে একটা স্পট আছে আপনারা স্ক্রিনে লক্ষ্য করতে পারতেছেন যে এই প্রবলেমটা কোথা থেকে আসে। তো এই প্রবলেমটা হচ্ছে আপনার দেখি স্ক্রিনে ক্লিয়ারভাবে দেখা যাইতেছে না। তো এই প্রবলেমটা আসে আপনার যে ডিসপ্লের মধ্যে এখানে দুইটা পার্টিশন থাকে, যেমন একটা পার্টিশনের উপর আরেকটা পার্টিশন থাকে এবং এর মধ্যে লিকুইড দেওয়া থাকে। তো দেখেন আপনারা এই লিকুইডটা কোনোভাবে ফিকচার্ড হয়ে গেলে অর্থাৎ প্যানেলের নিয়ন্ত্রণ থেকে বাইর হয়ে গেলে এই প্রবলেমটা আসে। তো আপনারা অনেকে জানতে চাইছেন যে এই প্রবলেমটা কি কোনোভাবে সলিউশন করার উপায় আছে কিনা। তো ভিউয়ার্স, এতক্ষণ যে কফের কথা বললাম, এই কফ কিন্তু খারাপ হয়ে গেলে কিন্তু এটা বার্নিং করে প্যানেলটাকে পূর্বের অবস্থায় নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু প্যানেল যদি এই অবস্থায় আসে তো সে অবস্থায় কিন্তু প্যানেলটার আর কোনো ভাবেই কিন্তু এটার রিপেয়ার করা সম্ভব হবে না। তো এটা এই অবস্থায় যতদিন ব্যবহার করতে পারে। ঠিক আছে, তো আরেকটা বিষয় আপনাদের জানানো ছিল যে এটা যদি রিপেয়ার করতে হয় তো উন্নত মানের যে মেশিন দ্বারা, তো সেই মেশিন দ্বারা এই পার্টিশন যে দুইটা পিক্সেল আছে, তো এখানে দুইটা কাজ আছে, আপনারা ডিসপ্লেটাকে এমনি ধরলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে যে দুইটা প্রত্যেকটারে আলাদা করে উপরে যে আবার যে লিকুইড আছে এই লিকুইডটা দিলে ঠিক হতে পারে। ঠিক আছে, তারপরও রিস্ক থেকে যায়। আর এরকম উন্নত মানের ডিসপ্লে রিপেয়ার মেশিন বাংলাদেশে অ্যাভেলেবেল না। ঠিক আছে, তো এরকম যদি কোনো প্রবলেম দেখেন আপনারা, তো সেক্ষেত্রে কাজ না নেওয়ার ট্রাই করবেন। তো আপনারা জানেন যে এই প্রবলেমটা সমাধান হবে না, আমি আজকের এই ভিডিওতে আপনাদের বলে দিলাম। আর যদি ওরকম প্রবলেম আপনারা দেখেন যে ভার্টিক্যাল লাইন বা হরিজন্টালি লাইন দাগ পড়ছে, তো সেক্ষেত্রে অল্প দুই একটা দাগ থাকলে তো আপনারা সেটা ধরার ট্রাই করবেন না। আর যদি অতিরিক্ত দাগ থাকে সেক্ষেত্রে আপনারা ওটা রিপেয়ার করতে পারেন, যে জাম্পার টেনে ট্রাই করে দেখতে পারেন। তো তাতে কোনো ভালো ফলাফল পাবেন বলে মনে হয় না, তো চেষ্টা করে দেখতে কোনো ক্ষতি নেই। লাস্টে যে আমি যেই কফটাকে ছিললাম, তো দেখেন সেই কফটাই কিন্তু এই লেভেলে কাজ করতেছে। ঠিক আছে, তো এখানে বিশ্বপ্রস্ত আমি এখানে যদি আপনাদের আরও কফ ছিঁড়ে দেখাই, যেমন এখান থেকে আমি একটা কফ ছিঁড়ছি এবং এখান থেকে আমি আরেকটা সোর্স কফ ছিঁড়ে আপনাদের দেখাই। তো প্রশ্ন হলো যে মূল যে আপনারা বলবেন যে প্রথম যে আমি কফগুলো ছিঁড়ছি তো তখন কেন ভিডিও করি নাই। তো তখন ভিডিওর যে করছিলাম তো সেই ভিডিওর পর্যায়টা কিন্তু তখন ছিল না। তো দেখুন আমি এটাকে এখান থেকে কিন্তু আমি ছিঁড়ে দিতেছি, দেখেন সরাসরি লাইভে আপনারা দেখেন যে এখান থেকে কি হইতেছে, যে এখান থেকে আপনারা এটা আস্তে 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 আমি ছিঁড়ে দিচ্ছি এবং আস্তে আস্তে কিন্তু ভার্টিক্যাল দাগটা কিন্তু চলে আসতেছে। তো এখন আমি যত এটা লাগানোর চেষ্টা করি এখানে কিন্তু এই যে ভার্টিক্যালি যে দাগগুলো পড়ছে এই দাগগুলো কিন্তু কোনোভাবেই কিন্তু সমাধান হবে না। ঠিক আছে, আমি এটাকে ছিঁড়ে দিলাম, আমি এখানে ছিঁড়ে দিলাম, দেখেন আমি এখানে হাত দিলে কিন্তু দাগগুলো আপনারা দেখতে পাইতেছেন। কিন্তু এখানে প্রবলেমটা হইতেছে যে আমাদের ডিসপ্লেটা কিন্তু হোয়াইট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি এখানে সোর্স কপে কিন্তু হাত দিতেছি, কিন্তু সরি গেট কপে আমরা হাত দিতেছি কিন্তু কোনো প্রকার আমরা রেজাল্ট কিন্তু দেখতে পাইতেছি না। তার কারণে আমি এখানে যে টুইজারটা নিলাম, আমি টুইজার দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এখানে কিন্তু আছে, আমি প্রত্যেকটা সাইডে আপনাদের আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এখানে কিন্তু এই
আপনারা স্ক্রিনে লক্ষ্য এখানে আমি অন্য একটি প্যানেলের কাজ করছিলাম, আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওটি এখানে শেয়ার করতেছি। দেখেন এখানে যে প্যানেলটার প্রবলেম, তো এখানে কফে ধরলে কিন্তু আমাদের প্রবলেমগুলো সলিউশন হয়ে যাচ্ছে। তো এখানে আমি আমার মাদারবোর্ড ব্যবহার করছি, রেজুলেশন নামের কারণে বার্নিং মোড আসছে। আর এই প্যানেলটা কিন্তু 3টি সাইড কপ দেওয়া, ঠিক আছে, অর্থাৎ 3টি সাইড কপ দিয়ে কন্ট্রোল করছে। আর এই প্যানেলটা আপনি ইচ্ছে করলে জাম্পার টেনে রিপেয়ার করতে পারেন, আর বার্নিং করলে তো সেক্ষেত্রে কথা নেই, ঠিক আছে। আর প্রত্যেকটা সাইড কপের কিন্তু সেম নাম্বার থাকে এবং সেম ভোল্টেজ ডিটেলস থাকে, ঠিক আছে। তো দেখা যায় অনেক ক্ষেত্রে এর ভোল্টেজগুলো মিসিং হয়ে গেলে সেক্ষেত্রে এই প্রবলেমগুলো আসে, এবং অন্য কপ থেকে আপনি জাম্পারিং টেনে দিলে বা স্কেলার বোর্ড থেকে জাম্পারিং টেনে ওই ভোল্টেজটা ওইখানে প্রেজেন্ট করে দিলে কিন্তু এই প্রবলেমগুলো সলিউশন হয়ে যায়, ঠিক আছে। এভাবে আপনারা প্রবলেমগুলো সলিউশন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন যে কি প্রবলেম আসলে কোথা থেকে প্রবলেমটা আসে আর কোন সেকশনে কাজ করলে সমস্যাটি সমাধান করতে পারবেন। আশা করি সে সম্পর্কে মোটামুটি একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা যদি নতুন আসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।